হ্যালো বন্ধুরা, সন্ধেবেলা বসে বসে খুব খিদে পাচ্ছিল, তাই ভাবছিলাম যে কি খাওয়া যায়। তো আইডিয়া তো দেখতেই পাচ্ছ, আমি মাকে বুদ্ধি দিলাম, চলো যে আজকে ফুচকা বানানো যাক। তো ফুচকা বানানোর জন্য এখানে আমি নিয়েছি অনেকটা পরিমাণে সুজি আর 2 চামচ মতো ময়দা কিন্তু বেশি দিলে চলবে না। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে বেকিং সোডা আর কিচ্ছু দিতে হবে না। তো এবার দেখতেই পাচ্ছ, ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি এখানে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর আলু মাখাও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ, এখন ফুচকাটা আমি ভাজতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার ফুচকাগুলো কত সুন্দর করে ফুলছে। আর আলু মাখার মধ্যে আমি দিয়েছিলাম ধনেপাতা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়েছিলাম। আর যা যা মশলা লাগে, মানে ভাজা মশলা দিয়েছিলাম, জিরে আর শুকনো লঙ্কা ভেজে, আর চাট মশলা, পরিমাণ মতো নুন, ব্যাস এই দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমার সব ফুচকা কিন্তু ভাজা কমপ্লিট। আর এদিকে টক জলে আমি দিয়েছিলাম জল জিরা, নুন, তেঁতুল জল গুলিয়ে রেখেছিলাম, আর চাট মশলা একটু দিয়েছিলাম, আর ধনেপাতা। তো এটা খেয়ে এখন মা টেস্ট করছে। তো মা এখন টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। দারুণ, খুব সুন্দর।